ছুটির দিনে পরিবারের সঙ্গে যদি কয়েক ঘন্টা মজা করে কাটাতে চান তাহলে একদম না ভেবে চলে আসুন ভারতের দ্বিতীয় এয়ারক্রাফট মিউজিয়াম দেখতে কলকাতা নিউটাউনে। কিভাবে এখানে আসবেন, সপ্তাহের কোন কোন দিন মিউজিয়াম খোলা থাকে এবং কটার সময় খোলা হয় তার সম্পূর্ণ তথ্য থাকছে ভিডিওর মধ্যে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখতে থাকুন। TU-142 বিমানটি প্রায় 30 বছর ধরে দেশের সেবা করেছে। রাশিয়ায় তৈরি এই বিমান একবার জ্বালানি ভরলে টানা 16 ঘন্টা উড়তে পারত। বর্তমানে এটি চলে এসেছে নিউটাউনের এয়ারক্রাফট মিউজিয়ামে, যেটা এখন আমরা দেখতে পাচ্ছি। নিউটাউন থানার পাশে ডিজি ব্লকে প্রায় 2.2 একর জায়গা জুড়ে তৈরি হয়েছে ভারতের দ্বিতীয় যুদ্ধবিমান জাদুঘরটি। এই মিউজিয়ামের মধ্যেই আছে চিলড্রেন্স পার্ক ও একটি কফি শপ। স্কুল স্টুডেন্ট ও 3 বছর বয়সের নিচে শিশুদের জন্য দরকার হয় না কোনো প্রবেশ মূল্য, তবে 3 বছরের ঊর্ধ্বে সকলের জন্য টিকিট মাত্র 30 টাকা। টিকিট কেটে প্রবেশ করার পর টিকিটটি যেন ছিঁড়ে ফেলবেন না বা ফেলে দেবেন না, এটি সবসময় কাছে রাখবেন। এটি কাজে লাগবে বিমানের মধ্যে প্রবেশের সময়। একটি টিকিটে বিমানের মধ্যে প্রবেশের সুযোগ একবারই। রক্ষীদের হাতে টিকিট দিয়ে বিমানের মধ্যে প্রবেশের পর ভালোভাবে সব কিছু দেখে তবেই বেরোবেন। পার্কটিতে রয়েছে শিশুদের জন্য নানান অ্যাক্টিভিটিস। 1 ঘন্টা তো দেখতে দেখতেই কেটে যাবে, আর বয়স্ক ব্যক্তি এবং যুবক যুবতীদের জন্য পাশে তো বসবার জায়গা আছেই। বিভিন্ন সুন্দর সুন্দর সরঞ্জামগুলো দেখে মন চাইছিল বাচ্চা হয়ে যেতে। কয়েকজনকে তো দেখলাম বাচ্চাদের ওই জিনিসগুলো ব্যবহার করতে। রক্ষীরা বারে বারে এসে তাদের মনে করিয়ে দিচ্ছিল, দাদা এইগুলো শিশুদের জন্য। সায়েন্স সিটি থেকে নারকেল বাগানগামী যে কোনো বাসে উঠে বসলেই আপনি চলে আসতে পারবেন নারকেল বাগান বিশ্ব বাংলা গেটের নিচে, আর সেখানে নেমে কয়েক পা হাঁটলেই পৌঁছে যাবেন এয়ারক্রাফট মিউজিয়াম। আমি ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপের লিঙ্কটি দিয়ে রাখলাম, প্রয়োজনে দেখে নেবেন।
আর হাতিশালা থেকে KB1 বা KB22 যে কোনো বাস ধরলেই আপনি পৌঁছে যাবেন একেবারে এয়ারক্রাফট মিউজিয়ামের সামনে।